একজন কৃষকের একটি মুরগি ছিল। মুরগিটি ডিম দিত এবং সেখান থেকে বাচ্চা বের হতো। কিন্তু কৃষক আরও বেশি বাচ্চা চাইছিল, তাই সে মুরগিটিকে একটি ওষুধ খাওয়ালো। এর ফলে মুরগিটি খুব বেশি বাচ্চা দিতে শুরু করল। অল্প সময়ের মধ্যেই কৃষকের খামার মুরগির বাচ্চায় ভরে গেল। মুরগির বাচ্চাগুলো পরে পুরো গ্রাম ও শহরে ছড়িয়ে পড়ল। চারদিকে শুধু মুরগির বাচ্চা আর বাচ্চা দেখা যেতে লাগল। তারপর একটি রেস্কিউ টিম এসে মুরগিটিকে ধরে নিয়ে যায় এবং তাকে আবার একটি ওষুধ দেয়। এরপর মুরগিটি আবার ঠিক হয়ে যায় এবং কাঁপতে শুরু করে, কারণ তোমরা কেউ লাইক ও সাবস্ক্রাইব করছো না।